জয় হিন্দ। দেখুন ফ্রেন্ডস, আমাদের বিভিন্ন ভিউয়ার্সদের একটা মনে প্রশ্ন থেকে যায় যে আমরা কোন ইঞ্জিন সাধারণত ব্যবহার করব। সাধারণত আমাদের বাইকের যে দুটো ইঞ্জিন বেশি ব্যবহার হয়ে থাকে, নাম্বার 1 ভার্টিক্যাল ইঞ্জিন, নাম্বার 2 হরাইজন্টাল ইঞ্জিন। ভার্টিক্যাল ইঞ্জিন কি এবং হরাইজন্টাল ইঞ্জিন কি সেই সম্পর্কে ডিটেলস আমাদের আজকে ভিডিওতে আলোচনা করব। এবং ফ্রেন্ডস, কোন বাইকের জন্য কোন ইঞ্জিন বেটার হবে, তা ভার্টিক্যাল ইঞ্জিন এবং হরাইজন্টাল ইঞ্জিন প্রত্যেকটার জন্য প্রস অ্যান্ড কনস অর্থাৎ সুবিধা অসুবিধা সবগুলোই আমরা আলোচনা করব। আশা করব এই ভিডিওটি থেকে আপনি নতুন কিছু না কিছু জানতে পারবেন, যেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং ফ্রেন্ডস, এই ভার্টিক্যাল ইঞ্জিন এবং হরাইজন্টাল ইঞ্জিন সমস্ত রকম সুবিধা অসুবিধাকেও কাটিয়ে আমরা বর্তমানে কোন ইঞ্জিন ইউজ করতে পারি এবং কোন ইঞ্জিন বেশি প্রচলিত সেই সম্পর্কেও ডিটেলস আলোচনা করব আমাদের এই ভিডিওতে। এখন ফ্রেন্ডস দেখুন, ভার্টিক্যাল এবং হরাইজন্টাল কি। হরাইজন্টাল বা অনুভূমিক এর মানে হচ্ছে আমাদের পৃথিবীর যে সারফেস, ঠিক আছে, এই সারফেসের সাথে প্যারালাল, অর্থাৎ যদি কোনো একটি ইঞ্জিন এই বরাবর থাকে, ওকে, সেটা হচ্ছে আমাদের হরাইজন্টাল ইঞ্জিন, ওকে। কিন্তু ফ্রেন্ডস, যদি সেটা পৃথিবী সারফেসের সাপেক্ষে লম্বভাবে থাকে অর্থাৎ এইভাবে দাঁড় করানো থাকে, তখন সেটা হচ্ছে ভার্টিক্যাল ইঞ্জিন। এখন ফ্রেন্ডস, এই ভার্টিক্যাল ইঞ্জিন এবং হরাইজন্টাল ইঞ্জিনে কি কি সুবিধা কি কি অসুবিধা সেই সম্পর্কে ডিটেলসে জানার জন্য আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেমন পাওয়ার, টর্ক, স্টেবিলিটি, পেস, এটসেট্রা। এখন ফ্রেন্ডস, সবকিছু আলোচনার জন্য আমাদের প্রথম যে ইম্পর্টেন্ট পয়েন্ট, যেহেতু হরাইজন্টালের ক্ষেত্রে আমাদের সেন্টার অফ গ্র্যাভিটি অ্যান্ড সেন্টার অফ মাস অর্থাৎ ফ্রেন্ডস ভর কেন্দ্র এবং ভার কেন্দ্র, এই যে দুটো ইম্পর্টেন্ট টার্ম, যদি প্রথমে আমরা বুঝতে চাই যে ভর কেন্দ্র এবং ভার কেন্দ্র কি, ফ্রেন্ডস এটাকে যদি আমরা একটা ইঞ্জিন কনসিডার করি, এই যে পয়েন্টটা, যে পয়েন্টের মধ্যে দিয়ে এই পেনটাকে অর্থাৎ ইঞ্জিনটাকে রাখার জন্য, এটা দেখুন দুদিকেই ব্যালেন্স করে আছে, ঠিক আছে, এই দিকেও ব্যালেন্স করে আছে, এই দিকেও ব্যালেন্স করে আছে, কোনো একদিকে এইভাবে পড়ে যাচ্ছে না। সেটা হচ্ছে আমাদের সেন্টার অফ মাস অর্থাৎ সেন্টার অফ মাস এবং সেন্টার অফ গ্র্যাভিটি সাধারণত একই হয়ে থাকে যদি সেটা ক্ষুদ্র বস্তু হয়ে থাকে। খুব বড় বস্তুর জন্য, যেমন হিমালয় পর্বত, এক্ষেত্রে কিন্তু সেন্টার অফ মাস এবং সেন্টার অফ গ্র্যাভিটি একই হয় না। আরেকভাবে বলতে গেলে সেন্টার অফ গ্র্যাভিটি বা ভার কেন্দ্র হচ্ছে সেই পয়েন্ট, যে পয়েন্টের মধ্যে সমস্ত যে বস্তুটা, ওই বস্তুটা ওজনটা ওই পয়েন্টের মধ্যেই কনসিডার করা যায়, অর্থাৎ ওর মধ্যে দিয়ে ক্রিয়া করছে, অর্থাৎ পৃথিবী যে বলে টানে সেটাই হচ্ছে তার ওজন, সেই পয়েন্টের মধ্যে দিয়ে টানছে, সেটা হচ্ছে তার ভার কেন্দ্র। যে পয়েন্টটার মধ্যে দিয়ে তার সমস্ত ভর কেন্দ্রীভূত আছে, সেই পয়েন্টটা হচ্ছে তার ভর কেন্দ্র। যদি ইঞ্জিনটা ভার্টিক্যালি থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই ভার কেন্দ্রটা অনেকটা উপরে উঠে যেতে পারে এবং স্টেবিলিটি অনেক কম হয়। কিন্তু ফ্রেন্ডস, যদি সেটা এইভাবে থাকে অর্থাৎ হরাইজন্টালি থাকে, ভার কেন্দ্রটা একটা নির্দিষ্ট মাঝখানে থাকবে, দুদিকটা সমান থাকে তাহলে অবশ্যই মাঝখানে থাকবে। যদি দুদিকটা ওয়েটটা কম বেশি থাকে, একটু বেশি ওয়েটের দিকে ভার কেন্দ্র বা ভর কেন্দ্র দুটোই সরে চলে যায়, ঠিক আছে। এক্ষেত্রে ফ্রেন্ডস আমরা স্টেবিলিটি অবশ্যই হরাইজন্টাল ইঞ্জিনের জন্য বেশি পাবো। ফ্রেন্ডস, যেহেতু আমাদের বাইক সাধারণত হরাইজন্টাল অর্থাৎ হরাইজন্টাল রাস্তা দিয়ে মুভ করে, সেক্ষেত্রে যদি আমরা বাইকের ইঞ্জিনটাকে ভার্টিক্যালি রাখি, সেক্ষেত্রে এই দিক বরাবর অর্থাৎ এই বরাবর সে যে কুল হচ্ছে, অর্থাৎ আমাদের এয়ার কুল যে ইঞ্জিনগুলো বা সামনে বাতাসটা সাহায্যে যে ইঞ্জিনটা কুল হচ্ছে, ঠিক আছে, ঠান্ডা হচ্ছে, সেই বাতাসটা কম পরিমাণে পেয়ে থাকে যেহেতু সারফেসটা এখানে কম। কিন্তু যদি এটাকে আমরা হরাইজন্টালি রাখি, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সারফেস পাওয়ার জন্য অবশ্যই বেশি পরিমাণে বাতাস পাস করতে পারছে এবং সেক্ষেত্রে কুল তাড়াতাড়ি হচ্ছে, অর্থাৎ তাড়াতাড়ি সেটা ঠান্ডা হয়। ফলে এক্ষেত্রে আমাদের ভার্টিক্যাল ইঞ্জিনের তুলনায় হরাইজন্টাল ইঞ্জিনে ঠান্ডা হওয়ার চান্সটা বেশি থাকে এবং টেম্পারেচার একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। পুরো ইঞ্জিনটাকে যদি আমরা হরাইজন্টালি স্থাপন করি, অর্থাৎ হরাইজন্টালি স্থাপন করার জন্য পরিমিত জায়গা আমরা পাই না, যার কারণে আমাদের বিভিন্ন কারণে অর্থাৎ ইঞ্জিন ফিটনেস, ফুয়েল পাম্প সব রকম ঠিক রাখার জন্য এবং ফুয়েল ট্যাঙ্ক সবকিছুকে ঠিকঠাক অ্যাডজাস্ট করার জন্য আমাদের ইঞ্জিনটা সাধারণত কিছুটা ভার্টিক্যালি রাখারই দরকার পড়ে। কিছুটা ভার্টিক্যালি থাকলে সেক্ষেত্রে জায়গাটা ঠিকমতো পাওয়া যায় এবং সামনের দিকটা আমাদেরকে মেনটেন করতে হয়, ওকে। নেক্সট পয়েন্ট নাম্বার 3, ভাইব্রেশন। অর্থাৎ ফ্রেন্ডস, যখন আমাদের বাইকটা মুভ করছে, যেহেতু সে হরাইজন্টাল রাস্তা বরাবর মুভ করছে, এটা যদি হরাইজন্টাল মুভমেন্ট হয়, ঠিক আছে, ধরুন এই বরাবর ইঞ্জিনটা বসানো আছে, তখন সে রাস্তার বরাবর অর্থাৎ বাইকের গতি বরাবর সে ভাইব্রেশন করছে, ফলে তার ভাইব্রেশনটা যথেষ্ট স্মুথ হয়ে থাকে। কিন্তু ফ্রেন্ডস, যদি সেটা এইভাবে ভার্টিক্যালি থাকে অর্থাৎ হরাইজন্টাল না থেকে যদি ভার্টিক্যালি থাকে, সেক্ষেত্রে কিন্তু ভাইব্রেশনটা এর সাপেক্ষে অর্থাৎ বাইকের যে গতিটা হয়ে থাকে সাধারণত এই বরাবর অর্থাৎ হরাইজন্টাল বরাবর, কিন্তু তার সাপেক্ষে লম্বভাবে, অর্থাৎ লম্ব বলতে অর্থাৎ এই সারফেসের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, ঠিক আছে। এই লম্ব হওয়ার জন্য সেক্ষেত্রে আমাদের ভাইব্রেশনটা স্মুথলি হতে পারে না, ভাইব্রেশনটা কোথাও কম কোথাও বেশি হতে থাকে। ফলে আমাদের হরাইজন্টাল যে ইঞ্জিনগুলো থেকে থাকে, সেই ইঞ্জিনগুলোতে অবশ্যই ভাইব্রেশন যথেষ্ট স্মুথ হয়ে থাকে। নেক্সট পয়েন্ট, যেটা খুবই একটা মিস্টেক পয়েন্ট, অর্থাৎ ফ্রেন্ডস আমাদের একটা ভুল ধারণা, সেটা হচ্ছে পাওয়ার। কোন ইঞ্জিনে পাওয়ার বেশি হয়ে থাকে? ফ্রেন্ডস, এক্ষেত্রে আমাদের একটা ব্যাখ্যা থাকে, যেহেতু ভার্টিক্যাল বরাবর ইঞ্জিনের পিস্টনটা যখন যাতায়াত করছে অর্থাৎ সে যখন উপর দিকে উঠছে, তখন গ্র্যাভিটি ফোর্স বা ফোর্স অফ গ্র্যাভিটেশন অর্থাৎ অভিকর্ষ যে বলের বিরুদ্ধে, অর্থাৎ পৃথিবী যে বলে তাকে নিচের দিকে টানছে তার উল্টো দিকে, অর্থাৎ তাকে মুভ করতে হচ্ছে, ফলে বাইকের ইঞ্জিনটাকে বেশি পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু নামার সময় কিছুটা কম করতে হচ্ছে। কিন্তু ফ্রেন্ডস, যার কারণে অনেকেই বলে থাকে যে বাইকের পাওয়ার যথেষ্ট কম হয় ভার্টিক্যাল ইঞ্জিনের জন্য, আবার যদি হরাইজন্টালি হয় সেক্ষেত্রে মুভ করাটা কোনো প্রবলেম হয় না। অর্থাৎ ফ্রেন্ডস, যদি আমরা আলোচনা করি এরকম
যে একজন ব্যক্তি যে সুটকেস নিয়ে সোজা হাঁটছে, ঠিক আছে, অর্থাৎ হরাইজন্টাল সারফেসের উপর হাঁটছে, সে যতটা না পরিশ্রম করতে হবে, যদি সে ওই সুটকেসটা নিয়ে ধরুন 10 কেজি বা 15 কেজি যদি ওয়েট হয়ে থাকে বা তারও বেশি হয়ে থাকে, সেটাকে নিয়ে যদি সে উপর নিচ বরাবর ওঠানামা করে, সেক্ষেত্রে তাকে বেশি পরিশ্রম করতে হতে পারে। কিন্তু ফ্রেন্ডস আমাদের বাইকের ইঞ্জিনে পাওয়ার, টর্ক এগুলো সবকিছু ডিপেন্ড করে তার ফুয়েল এফিসিয়েন্সি, নিজস্ব কর্মদক্ষতা সবকিছুর উপর। অর্থাৎ সেইভাবে আমাদের ইঞ্জিনটা ডিপেন্ড করে থাকে, সেইভাবে আমাদের ইঞ্জিনটা তৈরি করা হয়ে থাকে। ফলে বাইকের পাওয়ার, টর্ক এগুলো সাধারণত ভার্টিক্যাল ইঞ্জিন বা হরাইজন্টাল ইঞ্জিন কোনোটার উপর ডিপেন্ড করে না, এক্ষেত্রে সবগুলোর জন্য মোটামুটি একই হয়ে থাকে। নেক্সট পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, উইয়ার অ্যান্ড টিয়ার, অর্থাৎ ফ্রেন্ডস মোচড়ানো। যদি ফ্রেন্ডস এই ভার্টিক্যাল বরাবর ইঞ্জিনটা থেকে থাকে, তাহলে তার চারপাশে যখন ভাল্বগুলো যেভাবে পোঁতা থাকে, ঠিক আছে, ভাল্বগুলোর জন্য সে সহজে মোচড়াতে পারে না, ফলে একটার সাথে আরেকটা ফ্রিকশনটা অর্থাৎ ঘর্ষণটা কম হয়। কিন্তু এই হরাইজন্টাল ইঞ্জিনের জন্য এই প্রবলেমটা দেখা যায়, অর্থাৎ এক্ষেত্রে একটার সাথে আরেকটা ঘর্ষণটা বেশি হয়। ঘোরার সময় বা যেভাবে হোক না কেন, ইঞ্জিনটা যখন ঘুরছে তার উপরের সারফেসটার সাথে এখানে ঘর্ষণ বেশি হওয়ার জন্য এক্ষেত্রে একটা উইয়ার এবং টিয়ারের প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। কিন্তু ফ্রেন্ডস তারপরেও, অর্থাৎ ফ্রেন্ডস আমাদের ভার্টিক্যাল ইঞ্জিন এবং আমাদের হরাইজন্টাল ইঞ্জিন এই সব কিছুরই কোনো না কোনো পজিটিভ এবং নেগেটিভ দিক রয়েছে। এই সব কিছুর একটা সুবিধা অসুবিধার দিককেও বিবেচনা করার পর আমরা যে ইঞ্জিনটা এখন ইউজ করে থাকি, ম্যাক্সিমাম বাইকে যে ইঞ্জিনটা ইউজ করা হয় সেটা হচ্ছে ইনক্লাইন্ড ইঞ্জিন, অর্থাৎ আনত ইঞ্জিন। আনত বলতে না তো সেটা এইভাবে হরাইজন্টাল হবে, আর নাই তো সেটা এইভাবে ভার্টিক্যাল হবে, সে কিছুটা এইভাবে অ্যাঙ্গেল করে থাকবে নিচের সাথে, ঠিক আছে। অর্থাৎ পুরোপুরি ভার্টিক্যালও নয়, আবার পুরোপুরি হরাইজন্টালও নয়, কিছুটা অ্যাঙ্গেল করে থাকবে সেই ইঞ্জিনগুলো। এবং এই ইঞ্জিনগুলোর ক্ষেত্রে ঠিক ভার্টিক্যাল ইঞ্জিনের যে প্রবলেমটা হয় বা হরাইজন্টাল ইঞ্জিনের যে প্রবলেমটা হয়, সেই সমস্ত প্রবলেমগুলোকে কাট করে, প্রবলেমগুলোকে রিজলভ করে আমাদের ইঞ্জিনটা ইউজ করা হয় এবং বেটার এফিসিয়েন্সি পেয়ে থাকি। যে কারণে বর্তমান টেকনিক্যাল যে বাইকগুলো ইউজ করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা ইনক্লাইন্ড ইঞ্জিন, অর্থাৎ ফ্রেন্ডস আনত বরাবর একটা ইঞ্জিনের যে পিস্টনটা যাতায়াত করবে আনত বরাবর, সেক্ষেত্রে না তো গ্র্যাভিটি ফোর্সের জন্য তার বিশেষ কিছু এফেক্ট পড়ছে, আর নাই তো বাইকের গতির জন্য এবং ভাইব্রেশনের জন্য তার বিশেষ কিছু এফেক্ট পড়ছে, অর্থাৎ প্রভাব পড়ছে। এবং সেক্ষেত্রে আমরা বেটার এফিসিয়েন্সি পেয়ে থাকি এই ধরনের বাইকগুলোর জন্য। সো ফ্রেন্ডস, কোন পয়েন্টটি আপনার জন্য বেটার মনে হয়েছে এবং এর পরেও যদি কোনো পয়েন্ট বাদ চলে গিয়ে থাকে বা আপনার যদি মনে হয় থাকে যে এই পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, সেটা অবশ্যই ফ্রেন্ডস আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, যাতে করে আমরা পরবর্তী ভিডিওতে এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করতে পারি এবং আপনি এবং আপনার বন্ধুরা যাতে সচেতনের মধ্যে থাকতে পারেন এবং সুন্দরভাবে সেফলি রাইড করতে পারেন, বাইক রাইডিংটাকে স্মুথলি এনজয় করতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকতে ভুলবেন না। পরবর্তী ভিডিও তৎক্ষণাৎ পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটিতে অন করে রাখতে ভুলবেন না। এবং ফ্রেন্ডস, দেখা হবে আমাদের পরের ভিডিওতে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।